আছে ওকে সব তুলে আজকে আমরা একটা পুরনো বিল্ডিংয়ের অনেকগুলো জায়গা ড্যামেজ হয়ে গেছে, সেই জায়গাটাকে আমরা রেকটিফাই করে এটাকে ঠিকঠাক করে রিপেয়ারিং করি। প্রথম কাজ হলো আমি দেখব কোথায় কোথায় খারাপ আছে, কোথায় কোথায় ফুলে আছে, সেই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে আমি ওই জায়গাগুলোকে কংক্রিট বা প্লাস্টার যেটা আছে সেটাকে এই যে হাতুড়ি বা ছেনি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো আর রডগুলোকে বের করবো। এটা হলো আমার প্রথম কাজ। তারপরে কি করব, আমি রডের উপরে রাস্ট টপ লাগাবো। রাস্ট টপটা হলো একটা রাস্ট রিমুভাল ম্যাটেরিয়াল, যেটা লাগালে রডের থেকে রাস্টটা বা জংটা উঠে যায়। এবার আমি এখানে সিকার রাস্ট রিমুভালটা লাগাচ্ছি। এটার নাম হলো রাস্ট অফ। বিভিন্ন কোম্পানির মার্কেটে পাওয়া যায়, এইটা নাকি সিকা ইউজ করতে হবে। এবার আমি এটাকে কি করব, এটাকে ডাইরেক্ট নিয়ে ব্রাশ দিয়ে সুন্দর করে লাগিয়ে দেবো। এই যে আস্তে আস্তে সরু, বেশি চওড়া ব্রাশ না, কংক্রিটে লাগলে কোনো লাভ নেই। আমাকে চেষ্টা করতে হবে ধীরে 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 রডের গায়ে, রডের ফুল সারফেসটাকে যদি লাগানো যায় সবচেয়ে বেটার যতটা হয়। আর আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এটা লাগানোর সময় যেন চোখে মানে একটা চশমা জাতীয় কিছু থাকলে সবচেয়ে ভালো। আর এইটা ওয়ান টাইপ অফ অ্যাসিডের মতো দিলেই ওইটার মধ্যে বুদবুদ মানে ফেনা টাইপের হয়ে যায়। কোনোটায় হয় কোনোটা হয় না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা একটু অনেকটাই রিস্কি জিনিস, একটু সাবধানে দিতে হয়। আর এইটাকে দিয়ে মিনিমাম একদিন রেখে দিতে হয়। একদিন রাখার পরে মানে একদিন মোটামুটি চেষ্টা করতে হবে একদিন রেখে দিতে হয়। এইবার কি হয়, এটাকে একদিন রেখে দেওয়ার পরে জংটা কী হবে, নিজেই রডের গায়ে থেকে হালকা হয়ে যাবে, খুলবে না, জাস্ট হালকা হয়ে যাবে। তারপরে ওইটাকে আমাকে পরিষ্কার করতে হবে। এবার পরিষ্কার করার জন্য সবচেয়ে ভালো প্রসিডিউর হলো আমার, যদি স্যান্ড ব্লাস্টিং করা যায় বা স্যান্ড ব্লাস্টিং করলে সবচেয়ে ভালো। এইটার থেকে যার মানে রডে যার জংগুলো থাকে বা রাস্টগুলো থাকে সেগুলো উঠে চলে আসে আর রডটা নতুন হয়ে যায়। এইবার এই যে আমরা আজকে রিপেয়ার করছি, এখানে আরেকটা জিনিস দেখার আছে। সেই জিনিসটা কি, আমার রডটা কতটা ড্যামেজ হয়েছে সেটা একটা ভাইটাল জিনিস। যদি আমার এই যে রডগুলো আমার আছে, আমি রাস্ট রিমুভ করার পরে যখন রাস্ট রিমুভ করছি, এই যে ঘষে যখন পরিষ্কার করার সময় আমাকে খেয়াল রাখতে হবে আমার রডের যে ডায়াটা আছে সেইটা 50% কম যেন, মানে সরু যেন না হয়ে যায়। যা থাকবে তার থেকে যেন 50% যেন মানে ডায়াটা জং ধরে যেন কমে যায়। যদি কোনো কারণে আমার 50% থেকে রডের ডায়া কমে যায়, তাহলে আমাকে টার্গেট রাখতে হবে নতুন রড ওয়েল্ডিং করে বা বেঁধে করতে হবে। এইবার আমার কী হলো, রাস্ট টপ ইউজ করে নিয়েছি, রাস্ট রিমুভালটা ইউজ করে পরিষ্কার করা হয়ে গেল। এইবার আমার কাছে পরের দিন, একদিন রাখার পরের দিন আজকে আমরা কি করব, আমাদের পরের দিনের কাজ হলো রাস্টকে যেটা মানে অ্যান্টি রাস্ট ম্যাটেরিয়াল যেটাকে বলে, ঠিক আছে, এইটা লাগালে কেউ মানে রডের উপর একটা প্রোটেকশান হবে, অ্যান্টি রাস্টের কাজ করবে। এইটাও আমরা মানে অ্যান্টি রাস্ট ম্যাটেরিয়াল হিসেবে আমরা এখানে ইউজ করছি। শিকারই একটা অ্যান্টি রাস্ট ইউজ করছি, সেটা হলো রাস্ট অফ। এটা প্রথমে ইউজ করলাম রাস্ট অফ, এইবার ইউজ করছি রাস্ট অফ। রাস্ট অফের দুটো পার্ট থাকে, একটা পার্ট এ, একটা পার্ট বি, ঠিক আছে। এ নেব আমি 1 ভাগ এ নেব আর 4 ভাগ বি নেব, নিয়ে ভালো করে মিক্স করে ব্রাশ দিয়ে রডের গায়ে লাগিয়ে রাখবো। এটা কি করবে, রডকে আমার প্রোটেক্ট করবে, রাস্টের থেকে প্রোটেক্ট করবে। এইটা হলো রাস্ট টপের কাজ। এবার একটা লিকুইড নিয়ে 4টে আমি ইউজ নিচ্ছি, নিয়ে ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করার পরে এটাকে আস্তে আস্তে আমরা লাগিয়ে দেবো, রডে লাগাবো। এইটাও লাগানোর সময় চেষ্টা করব যতটা মানে সারফেস যা থাকবে, যতটা থাকবে রডের গায়ে
পুরো রডটাকে কভার করার আমি চেষ্টা করব। এই যে ভালো করে এখন মিক্স করছে। এবার মিক্স করার পরে ইয়েতে লাগাবো। আর আরেকটা জিনিস আমাকে খেয়াল রাখতে হবে, এই যে এখন লাগাচ্ছি, লাগানোর সময় যতটা বা মানে যতটা ভালোভাবে লাগানো যায়। আর এইটাকে লাগিয়েও আমাকে মোটামুটি একদিন, এই যে কাজটা আমরা রিপেয়ারিং কাজ করব, প্রত্যেকটা কাজের জন্য আমাকে একদিন করে টাইম দিতে হয়। ঠিক আছে, একদিন করে সবচেয়ে ভালো। এইটা 6 ঘন্টা পরে করলে সবচেয়ে বেটার হলো আমার একদিন করে টাইম দেওয়া। একদিন করে টাইম দিয়ে আমি পরের বারে আমি পরের স্টেপটায় যাব। ঠিক আছে, আজকে আমরা এই কাজগুলো করছি ভালো করে। এই ব্রাশটাও একটু বড় হয়ে গেছে, চেষ্টা করতে হবে আরও সরু ব্রাশ দিয়ে সুন্দর করে লাগাতে হবে। কোনো জায়গা যেন মিস না যায়। যে কাজ করবে তাকে বলে বলে করাতে হবে। আর এই কাজগুলো করার সময় চেষ্টা করতে হবে মানে কেউ একজন জানা লোক ওখানে দাঁড়িয়ে থেকে কাজ করানোর। এইটা হয়ে যাওয়ার পরে স্টেপ হলো আমার, তখন আমি মানে ল্যাটেক্স মানে একটা বন্ডিং এজেন্ট ইউজ করব। এইবার আমার রাস্টপ শেষ, মানে রাস্টপের কাজ শেষ। এইবার আমরা কংক্রিটিং করব। কংক্রিটের আগে আমাদের কী হয়, একটা বন্ডিং এজেন্ট ইউজ করতে। সেই বন্ডিং এজেন্টটা কি ইউজ করছি আমরা, এখানেও সিকা ল্যাটেক্সটা ইউজ করছি। যেহেতু সবগুলো সিকাতে যাচ্ছি তাই সিকা ল্যাটেক্স ইউজ করছি। এবার সিকা ল্যাটেক্সের যে রেশিও হলো, এটা হলো 1:4:8। একটা সিকা ল্যাটেক্স দেবো, 4টে জল দেবো, আর 8টা সিমেন্ট দেবো। 4টে জল দিচ্ছি। আর এগুলো যখনই আমরা তৈরি করতে যাব, চেষ্টা করতে হবে আমাকে ঠিকঠাক মেনটেন করতে হবে। কোথাও যেন কোনো ভুল না হয়, 4-এর জায়গায় যেন 3 না হয়, 4-এর জায়গায় যেন 5 না হয়। সবসময় রেশিওটাকে ঠিকঠাক মেনটেন করতে হবে। এবার জল হয়ে গেলে এবার আমার 8টা সিমেন্ট দিতে হবে। আর সাইটে এই যে কখনো ছোট সাইটে তো মেজারমেন্টের জন্য কখনো মানে যা পাওয়া যায়, যে এখন যেমনি এই যে একটা বোতল কেটে সাইটের যে ভলিউমটা মেনটেন করা হচ্ছে 1:4:8, সাইটের কন্ডিশন সাইটের মতো হয়। প্র্যাকটিক্যাল বাড়ির মানে ল্যাবের কন্ডিশন ল্যাবে মেজার, যেটা দিয়ে মানে স্ট্যান্ডার্ড মেজার জিনিস দিয়ে মেজার করতে হয়। সাইটে ওইরকম কিছু পাওয়া যায় না। কখনো বটল কেটে করতে হয়, কখনো মগ দিয়ে করতে হয়। সেইভাবে তবু আমাদেরকে দাঁড়িয়ে থেকে ওইটাকে করতে হয়। এবার 8টা হয়ে যাওয়ার পরে আমাকে এটাকেও ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করে এটাকে ব্রাশ দিয়েও লাগানো যায়। আবার নর্মালি মিস্ত্রিরা, আমি যদি বলি ব্রাশ দিয়ে লাগাতে, মিস্ত্রিরা নিজেদের সুবিধার্থে ওরা যেইভাবে লাগাতে পারে, ওরা আমার কথা মতো আমি বললেও শুনবে না। কিন্তু চেষ্টা তো ওই যে ব্রাশ দিয়ে লাগাচ্ছে, এখন ব্রাশ দিয়ে লাগাচ্ছে, কিন্তু আলটিমেট ওদের যেইভাবে ইউজি হয় ওরা সেইভাবে লাগায়। তবে দেখতে হবে আমার ঠিকঠাক লেগেছে নাকি। আমাকে অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার আমাকে দেখতে হবে ঠিকঠাক লেগেছে নাকি। ওইটা হলো আমার মেইন কাজ। এই যে ঠিকঠাক করে লাগিয়ে নিতে হবে। আর কর্নার সাইডগুলো যেগুলো আছে, এই যে সাইড এজটাকেও ভালো করে লাগাতে হবে, নয় ভবিষ্যতে এজে ক্র্যাক আসতে পারে, মাইক্রো ক্র্যাক ডেভেলপ করতে পারে। সেই জন্য এজে সুন্দর করে লাগিয়ে নিতে হবে।
আর এই শিকা ল্যাটেক্সটা মোটামুটি অন্যান্য কোম্পানিরও হয়, যেহেতু শিকাটা আমরা ইউজ করছি তাই সবগুলো শিকাকেই ইউজ করছি। এবার শিকা ল্যাটেক্স হওয়ার পরে আমরা প্লাস্টারিং করে দেবো, যেহেতু এইখানে থিকনেসটা মোটামুটি 20 থেকে 25 mm, ঠিক আছে। যেহেতু ছাদের রডের বাইরের যে কভারটা 20 থেকে 25 mm, সেই জন্য আমি এখানে কংক্রিটিং করতে পারবো না, আমাকে প্লাস্টার ইউজ করতে হবে। কিন্তু কখনো কখনো যদি থিকনেসটা যদি বেশি হয় তাহলে 1/2 ইঞ্চি পাথর দিয়ে আমাকে প্রথমে একটা কংক্রিটিং করে নিতে হয়, তারপরে প্লাস্টার করতে হয়, বা পলিমার কংক্রিট করেও করা যায়। এই যে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। এবার লাগানোর পরে মোটামুটি 2-2.5 ঘন্টার মধ্যে চেষ্টা করতে হবে আমার প্লাস্টারটাকে কমপ্লিট করে নেওয়া। এইবার এই প্লাস্টার করতে যেহেতু আমাদের এগুলো সবই ড্যামেজ কন্ডিশন আছে, মানে খারাপ হয়ে গেছে, এগুলো কি কয়েকদিন পরে আবার খারাপ হয়ে যাবে, সেই জন্য আমরা এই মর্টারের সাথে আরেকটা কেমিক্যাল ইউজ করছি, যেটা কি করবে ইন্টারনালি একে মানে ওয়াটার প্রুফিং করবে। ইন্টারনাল ওয়াটার প্রুফিং এজেন্ট, যেটা কি হয় 1 ব্যাগ সিমেন্টে 100 গ্রাম করে ইউজ করতে হয়। এইখানে যেহেতু আমরা এই মশলা, তাই 1 ক্যাপ মোটামুটি ওই 15 ml এর মতো ইউজ করে মর্টারটাকে বানাচ্ছি। এইটা হলো ইন্টারনাল ওয়াটার প্রুফিং। বিভিন্ন কোম্পানির আছে, আমরা শিকা ইউজ করছি তাই সব শিকার ইউজ করে যাচ্ছি। এটা প্রতি ব্যাগ সিমেন্টের ক্ষেত্রে আমার 100 গ্রাম করে দিতে হয়। নর্মালি বাড়ির প্লাস্টারের ক্ষেত্রে ইউজ করা যেতে পারে, কংক্রিটের ক্ষেত্রে ইউজ করা যেতে পারে। এটা ইন্টারনালি ওয়াটার লকিং হয়ে যায়। এইবার ওই মোটরটাকে এবার আমরা কি করব, আমরা লাগিয়ে দিচ্ছি, প্লাস্টার করে দিচ্ছি। ভালো করে জোরে জোরে মারতে হবে, যতটা জোর থাকে ভালো করে মারতে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবা দাঁড়াও কাকা, দাঁড়াও। আর এইটা মোটামুটি এইটা হয়ে যাওয়ার পরেই আমার মানে প্লাস্টারটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। প্লাস্টার ওই মিস্ত্রিদের মতো করে দেবে, আমরা খালি একটু দেখব ঠিকঠাক করছে নাকি, আর ঠিকঠাক পাটাটা যেটা আছে মানে লেবেলিংটা ঠিকঠাক করছে নাকি সেটা আমাদেরকে দেখতে হবে। টোটালি এই কাজটা যেহেতু রিপেয়ারিং কাজ, একদিনের না বিভিন্ন দিন লাগছে, প্রত্যেকটা কাজ এক একটা স্টেপের জন্য একটা দিন করে লাগছে। সেই জন্য এটা একটা লং টাইমের প্রসিডিউর। যেহেতু আমরা ভিডিও করছি, আমরা যতটা কম টাইম ইউজ করা যায় সেইভাবে আমি করছি। অরিজিনাল রুলটা হলো স্টেপ বাই স্টেপ, একদিন পর একদিন ওইভাবে করে কাজটাকে সুন্দর করে নামাতে হবে। এবার প্লাস্টার হয়ে যাবে। প্লাস্টারের পরে আমার কাজ কি, এবার এটার উপরে মানে যেটা ফিনিশিং কাজ করতে হবে, সেখানে ফিনিশিং কাজ করার আগে আমি যদি এইটার উপরে পুট্টি করি, পুট্টির আগে আরেকটা কাজ করতে হয়, এটাকে আবার পুট্টির আগে একটা ওয়াটার লকিং ট্রিটমেন্ট হয়, সেটাও আমি করব। প্লাস্টার হয়ে যাও তারপর আমি সেটা করছি, সেটা বলে দিচ্ছি কীভাবে করতে হয়। এই যে মোটামুটি প্লাস্টার কমপ্লিট, ওরা ঠিকঠাক করে লেভেলটা করে নেবে। টোটালি অনেকগুলো স্পট ছিল, সবগুলো স্পটে একটা একটা করে মোটামুটি ওরা ঠিক করে দিল, ওদের সব হয়ে গেছে। এইবার আমার কি হয়, এই যে মানে যেই জায়গাগুলো আমার খারাপ হয়, ড্যাম হয়, সেই জায়গায় প্লাস্টার করার পরে আমরা আরেকটা এজেন্ট ইউজ করি ওয়াটার প্রুফিং হিসেবে, ওয়াটার লকিং হিসেবে আরেকটা ইউজ করি, সেটা হলো হাইড্রোলক। এবার এই হাইড্রোলকটা মেনলি এশিয়ান পেইন্টেরই পাওয়া যায়, ঠিক আছে। এইটা কি হয়, পুট্টির আগে যে হাইড্রোলকটা আছে ডাইরেক্ট নিয়ে পুট্টি মানে ব্রাশ দিয়ে নতুন প্লাস্টারের উপরে আমরা এটাকে ব্রাশ করে দেবো, সুন্দর করে ব্রাশ করে দেবো। এই যে হাইড্রোলকটা লাগিয়ে দেবো। এইটা হলে কি হয়, ভেতরের যে জলটা থাকে বা আউটসাইডের জল বা ভেতরের জল, একদিক থেকে আরেক দিক জল পাস হয় না।
এই লেয়ার, এই কোটিংটা, এইটাকে দুটো কোট করতে হয় মোটামুটি 6 ঘন্টা 7 ঘন্টা পরে। মানে এক একটা যেই কোম্পানি হাইড্রোলকটা বানাচ্ছে ওই কোম্পানির ওদের যে ম্যানুয়ালটা থাকে ওখানে বলে দেওয়া থাকে, আমি যাই কেমিক্যাল ইউজ করি কত রেশিওতে দেব, খালি আমার টার্মটা মানে আমাকে খালি খেয়াল রাখতে হবে আমি কী ইউজ করছি, মানে ঠিকঠাক কম্পাউন্ড ইউজ করছি নাকি, কখন কি ইউজ করছি, এগুলো সব কোন টাইম কত সময় পরে সেকেন্ড লেয়ার করতে হয়, কতটা রেশিও ইউজ করতে হয়, সবই ম্যানুয়ালে বলে দেওয়া থাকে। জাস্ট একবার দেখে ওইটাকে ইউজ করা। এই যে হাইড্রোলকটা ইউজ করছি, এটা হলো এশিয়ান পেন্টের, এটা কিন্তু শিকার না। এইটার পরে আমাকে পুট্টি করতে হবে 2 কোটে হাইড্রোলক ইউজ করার পরে পুট্টি করতে হবে। তারপরে পুট্টি করার পরে এই যে আমার পুট্টি হাইড্রোলক শুকিয়ে যাওয়ার পরে এবার আমার পুট্টি চলছে। পুট্টি ফিনিশ হওয়ার পরে মোটামুটি আমার কাজ শেষের দিকে, আমার আগের যে মানে ফিনিশিং সারফেস চলে এসছে। এতগুলো স্টেপ আমাদেরকে মেনটেন করতে হয়, তবে গিয়ে ঠিকঠাক ট্রিটমেন্ট হয়।